আমরা কি ভাবতাম কিয়ামতের কি দরকার ছিল, আল্লাহ পাক কেন যে এত কষ্ট, না কিয়ামতে মানুষ এত কষ্ট হবে, আল্লাহ পাক যে কেন এরকম করলেন। মানুষের জন্ম না নিলেই হয়তো ভালো হতো, আমরা চিন্তা করতাম। এই চিন্তাটা কিন্তু অনেক সাহাবীও করতেন যে মানুষের জন্ম না নিয়ে যদি গাছ হতাম, লাউ কুনতু শাজারা। আবু বকর সিদ্দিক বলছেন, আমি যদি গাছ হয়ে যেতাম, হিসাব নাই নিকাশ নাই। তো এখন মনে হয় যে কিয়ামতের দিনের দরকার ছিল। কিয়ামতের দিনটা না থাকতো তাহলে কোনো জালেমের বিচার হতো না। দুনিয়াতে যত জালেম পার পেয়ে গেছে এদের কোনো বিচার হতো না। দুনিয়াতে যত মাজলুম আজকে নিপীড়িত নির্যাতিত এদের কোনো সমাধান, ন্যায় বিচার হতো না যদি কিয়ামতের মাঠ না থাকতো। তবে ওই দিনের জন্য আমরা অপেক্ষা করি, ওই দিন সবকিছুর ফয়সালা হয়ে যাবে ইনশাআল্লাহ।